নমস্কার, ভালো থাকুন ভালো রাখুন এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের অনুষ্ঠানের অতিথি রেইকি অ্যাঞ্জেল মাস্টার স্যার অংশুমান ভট্টাচার্য এবং রেইকি অ্যাঞ্জেল মাস্টার স্যার বিশ্বজিৎ দাস। একটা কথা একটু প্রথমেই বলে নিতে চাই, সেটা হচ্ছে যে ডক্টর মিকাও উশুই প্রায় 150 বছর আগে যে স্বপ্ন দেখেছিলেন, সেটাই কিন্তু রেইকি মাস্টার অ্যাঞ্জেল মাস্টার স্যার অংশুমান ভট্টাচার্য এবং রেইকি মাস্টার অ্যাঞ্জেল মাস্টার স্যার বিশ্বজিৎ দাস সেই স্বপ্নের ধারাটাকে অব্যাহত রেখেছেন। অর্থাৎ স্পর্শ চিকিৎসার মাধ্যমে কিন্তু অনেক কঠিন জটিল রোগ তারা সারিয়ে দিয়েছেন। সেটা হতে পারে প্যারালাইসিস, হতে পারে কিডনিতে সমস্যা, হতে পারে হার্ট ব্লকেজ। ইয়েস, হার্ট ব্লকেজ কিন্তু থামিয়ে দিয়েছেন। সেই মানুষ সুস্থ, সেই মানুষ আজ কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। এছাড়া অনেক অনেক এমন ধরনের নিদর্শন তারা রেখেছেন, তা ভাবা যায় না। এই যে বারাসাত, দমদম, উত্তরপাড়া তাদের যে নিজস্ব সেন্টার, সেখানে কিন্তু অসংখ্য মানুষ আসছেন শুধু একটাই কারণে, যে রেইকি পার্শ্ব প্রতিক্রিয়াহীন যে চিকিৎসা পদ্ধতি, স্পর্শ চিকিৎসা পদ্ধতি, তার মাধ্যমে আমি সুস্থ হয়ে যাব, কোনো সাইড ইফেক্ট নেই। এই কারণে তো প্রত্যেকেই আসবেন। আজকে যেসব চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছে সেখানে তো সাইড ইফেক্ট রয়েছে, সেই কারণে এত মানুষ আসছেন স্যার অংশুমান ভট্টাচার্যের কাছে এবং স্যার বিশ্বজিৎ দাসের কাছে। আজকে আমরা খুবই গর্বিত তাদের দুজনের জন্য। কিন্তু একটু শেয়ার করি, লাইভ ফোনের অনুষ্ঠান এই সিটিএন চ্যানেলে ফোন আসছে কন্টিনিউয়াসলি। ওনারা অনুষ্ঠান শেষ করেছেন, তখনও ফোন বাজছে। আমাদের টেলিফোন অপারেটর কিন্তু প্রায় বিপর্যস্ত এত ফোন ধরার ক্ষেত্রে। এখানেই বলে জনপ্রিয়তা। কেন বলুন তো? নিজস্ব ক্যাপাবিলিটির জন্য কিন্তু তারা এতটা জনপ্রিয়, কেননা তারা স্পর্শ চিকিৎসার মাধ্যমে আপনাদের সুস্থ করছেন। আজকে শুনবো, অনেক আলোচনা শুনবো, কিন্তু প্রথমেই স্যার অংশুমান ভট্টাচার্য, রেইকি মাস্টার অ্যাঞ্জেল মাস্টার স্যার অংশুমান ভট্টাচার্য এবং রেইকি মাস্টার অ্যাঞ্জেল মাস্টার স্যার বিশ্বজিৎ দাসকে আমরা স্বাগত জানাবো। আসুন, স্বাগত আপনাদের। নমস্কার, নেচার কিওর রেইকি সেন্টার থেকে আপনাদের সকলকে স্বাগত, এবং অবশ্যই রাজা দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আচ্ছা, আমি প্রথমে একটুখানি বিশ্বজিৎ স্যারের কাছে যাব। আচ্ছা স্যার, এই যে ধারা আপনারা অব্যাহত রেখেছেন, 150 বছরের পুরনো একটা চিকিৎসা পদ্ধতি, ডক্টর মিকাও উশুইয়ের সৃষ্টি, তা সেই ধারাটাকে অব্যাহত রাখার ক্ষেত্রে কিন্তু একটা নিজস্ব গর্বের অনুভব, আপনারা অনুভূতি লাভ করেন যে রেইকি কি, এই বিষয়টা কিন্তু আপনারা প্রত্যেক স্টুডেন্টসদের শেখাচ্ছেন। যারা যারা এই অনুষ্ঠান দেখছেন, তারা যদি রেইকি শিখতে চান, স্পর্শ চিকিৎসা শিখতে চান, তাহলে কিন্তু এই নাম্বারগুলো স্কুলে যে যাচ্ছে, কন্ট্যাক্ট করে নেবেন। এখন প্রথমে আমি বিশ্বজিৎ দাসকে প্রশ্ন করব স্যারকে, যে রেইকি কি, এর উত্তর যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন প্লিজ। রেইকি হচ্ছে একটা জাপানি শব্দ। ডক্টর মিকাওসু জাপানের একজন অধ্যাপক ছিলেন কলেজে। উনি এটাকে রিডিসকভার করেছিলেন। অ্যাকচুয়ালি এটা গৌতম বুদ্ধের প্রসেস, উনি পরবর্তীকালে রিডিসকভার করেছিলেন। আচ্ছা, এবার রেইকি হচ্ছে, এর বাংলা মানে হচ্ছে মহাজাগতিক শক্তি। আচ্ছা, যাকে ইংরেজিতে বলা হয় লাইফ ফোর্স এনার্জি, আচ্ছা, বা কসমিক এনার্জি। আচ্ছা, হিন্দি থেকে বলে ঊর্জা শক্তি, আচ্ছা, ভারতবর্ষকে জীবনী শক্তি বলে। এই শক্তি বা এই এনার্জি আমাদের শরীরে আছে বলেই আমরা সম্পূর্ণ কিন্তু বেঁচে আছি। আমাদের দৈনন্দিন জীবনে সবকিছু কিন্তু চলাফেরা, সবকিছু কিন্তু এই এনার্জির মাধ্যমেই হচ্ছে। আমাদের মানসিক চিন্তা ভাবনা, আমাদের নার্ভাস সিস্টেম যেভাবে চলছে, সবই এই এনার্জি। এই অ্যাকচুয়ালি পজিটিভ একটা এনার্জি। এই এনার্জি যখনই আমাদের শরীরে আছে, সেটা একটা লিমিট অনুযায়ী আছে। এই এনার্জি যখনই একটা ঘাটতি পড়ে, তখনই কিন্তু আমাদের নানা রকম সমস্যা দেখা যায়, শারীরিক ক্ষেত্রে হোক বা মানসিক ক্ষেত্রে হোক। যখনই বা কোনো নেগেটিভ এনার্জি আমাদের শরীরে যখন অ্যাটাক করে, তখন কি হচ্ছে, রেইকি জানা থাকলে, যে রেইকি শিখেছে, সে যদি খুব অদ্ভুতভাবে পেয়ার করে বা ইনভাইট করে রেইকিকে, তখন দুটো হাতের মাধ্যম থেকে সেই এনার্জি তার প্রভাবিত হবে। সে বুঝতে পারবে, সে নিজের জন্য হোক বা অন্যের জন্য হোক, যখনই হাত দেবে, তখনই কিন্তু ধীরে ধীরে সেই নেগেটিভ এনার্জি ডিস্ট্রয়েড হবে। পজিটিভ এনার্জি সেখানে ঠিকঠাকভাবে, যেখানে কম ছিল, ঘাটতি ছিল, সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার ব্যালেন্স পেয়ে যাবে। এই হচ্ছে রেইকি। বাহ, খুব ভালো। আর এই যে নেচার কিওর রেইকি সেন্টার, এই যে সংস্থা, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা কিন্তু আজকে এই রেইকিকে, স্পর্শ চিকিৎসাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন। এবং সব থেকে ধন্যবাদ দেবো এই দুজন রেইকি মাস্টার অ্যাঞ্জেল মাস্টারকে, কেননা স্যার বিশ্বজিৎ দাস এবং স্যার অংশুমান ভট্টাচার্য কিন্তু রেইকি নামটা আজকে প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। রেইকি
অ্যাঞ্জেল মাস্টার বা রেইকি মাস্টার অনেকেই আছেন, কিন্তু তার ধারাটাকে যেভাবে সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াটা উচিত সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন এই দুজন। এই যে রেইকি কি সেটা আমি স্যার বিশ্বজিৎ স্যারের কাছে আমি শুনলাম, কিন্তু আমি অংশুমান স্যারের কাছে শুনবো যে রেইকি যে একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আছে, যেটা সচরাচর আমরা কিন্তু শুনতে পাই না, সেটা স্যার আপনি একটু বলুন আমাদের। বিষয়টা বিশ্বজিৎ খুব সুন্দরভাবে কথাটা বলেছে, রেইকি ব্যাপারটা। এখন কথাটা হচ্ছে যে আমি একটা এনার্জি দুটো হাতের মধ্যে দিয়ে ফ্লো হবে, হাত দেবো, ভালো হয়ে যাব, ব্যাপারটা অনেকের মধ্যে এখনো এটা আরোগ্য রজনীর মতো মনে হয়। এটা কি সম্ভব নাকি? এটা সম্ভব নয়। তো তার সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, কেন নয়। আচ্ছা, ভগবান বুদ্ধ বলেছিলেন তার ভিক্ষুক সন্ন্যাসীদের যে তোমাদের মধ্যে ইন্টারনাল একটা হিলিং প্রসেস আছে, তোমরা সেটাকে ডেভেলপ করতে পারো। কিভাবে? আচ্ছা, আমাদের চারিপাশে, আমি এর আগে বহু প্রোগ্রামে এই কথাগুলো বলেছি, আমাদের চারিপাশে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আছে বা এনার্জি ফিল্ড, যেটাকে বলা হয় অরা। অরা, অরা। আচ্ছা। এখন এই অরাকে খালি চোখে দেখতে পাওয়া যায় না, আচ্ছা, কিন্তু বৈজ্ঞানিক কির্লিয়ান, যার নামে কির্লিয়ান ফটোগ্রাফি টেকনিক, তার মাধ্যমে কিন্তু অরাকে দেখতে পাওয়া যায়। আচ্ছা। তো প্রথমে অসুস্থতা কিন্তু আমাদের ওই অরার মধ্যে আসে, আচ্ছা। তারপর আমাদের ফিজিক্যাল শরীরে আসে। আচ্ছা। এখন অরার মধ্যে থাকে 7খানা চক্র। আচ্ছা। এই চক্রের কথা আমি আগেও বলেছি, সহস্রার, আজ্ঞা, বিশুদ্ধ, অনাহত, মণিপুর, স্বাদিষ্ঠান এবং মূলাধার। এটা আবার সায়েন্সের গ্ল্যান্ড, পিনিয়াল, পিটুইটারি, থাইরয়েড, থাইমাস, প্যানক্রিয়াস, গোনাড, সুপ্রারেনাল। সুন্দর ব্যাখ্যা। এখন এই বাইরে যে এনার্জি ফিল্ড থেকে সেই এনার্জিটা রিসিভ করতে পারে হচ্ছে চক্রাস বা গ্ল্যান্ড। যদি সেই লোকটা রেইকি জানে, তাহলেই তার চক্রটা এনার্জাইজ হয়, চক্রটা বুস্ট আপ হয়, বা চক্রের মধ্যে ক্ষমতাটা এমন রেইকি মাস্টার করে দিতে পারে যার ফলে কিন্তু সেই এনার্জিটা সে রিসিভ করতে পারে। এবং এনার্জিটা রিসিভ করতে পারছে কি না পারছে, সে রেইকির যে দুদিনটা ওয়ার্কশপ হয় বা দুদিনের যে ক্লাসটা হয়, সে ফিল করতে পারবে সে এনার্জি রিসিভ করতে পারছে, এবং তার এই এনার্জিটা দুটো হাত দিয়ে ফ্লো হবে। স্যার একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে এই যে রেইকির ক্লাস, মানে আপনারা তো উত্তরপাড়া, দমদম আর বারাসাতে বিভিন্ন দিনে কিন্তু ক্লাসটা করেন, মাসে প্রায় প্রত্যেক দিনই সবসময় ক্লাস হয়। আজকেও ক্লাস করে এসেছেন। একটা কথা জিজ্ঞাসা করবো, এই যে অসংখ্য ছাত্রছাত্রী আসছে, সেখানে কিন্তু বয়সের কোনো বাধা নেই? বয়সের কোনো বাধা নেই। একটা 15-16 বছরের ছেলে কিংবা মেয়েও আসতে পারে, বা একজন 60-65 বছরের মানুষ আসতে পারে, অবশ্যই। তা প্রত্যেকেই কিন্তু রেইকিটা শেখা উচিত, আপনারা বলেন, এটা আমি শুনেছি। এবং এই রেইকি শেখার মাধ্যমে কিন্তু নিজে তো সুস্থ হচ্ছি, আমার রিলেটিভকে সুস্থ করছি, আমার নেবার্সদের সুস্থ করছি, এবং পরবর্তীকালে আমার যা কিছু যাকে মনে হবে প্রত্যেককে সুস্থ করতে পারবো। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে খুব সহজ। আচ্ছা, এনার্জিটা আছে, শুধু রিসিভ করার পদ্ধতি জানতে হবে। আচ্ছা, এডুকেশনের ক্ষেত্রে জানি, মানে খুব একটা এডুকেশন কোনো বার নেই যে এই কোনো বার না, মানে এডুকেশনের কোনো ব্যাপারই নয় তো। ওই চক্রটা বা গ্ল্যান্ডটাকে রেইকি মাস্টার অ্যাটিউন করে দেয় বা টিউন করে দেয়। যেমন আমরা ছবিতে আমার অ্যান্টেনা টিউনিং এখনো আছে, তো টিউনিং মানে কি চ্যানেলটাকে ক্যাচ করতে পারে। ধরুন এই চক্রটা কিন্তু সেই এনার্জিটাকে ক্যাচ করতে পারে যদি রেইকি মাস্টার টিউনিং করে দেয়। যখনই অ্যাটিউন বা টিউন করে দিল, তখনই সে কিন্তু এনার্জিটাকে রিসিভ করতে পারছে, যে এনার্জিটা আছে আনলিমিটেড সোর্স অফ এনার্জি, যে এনার্জির লিমিট নেই। যেমন বিশ্বজিৎ কিছুক্ষণ আগে বলছিল কি, যে এনার্জিটা আমাদের মধ্যে আছে কিন্তু লিমিট, সেই লিমিটেড এনার্জি দিয়ে আমরা চলাফেরা করছি সুস্থভাবে জীবন। এখন যদি এনার্জিটা ডিস্টারবেন্স ঘটে, তখন কি হবে? এনার্জি তো আমরা প্রডিউস করতে পারি না, এনার্জি আমরা নিজের থেকে তো উৎপাদন করতে পারি না, এনার্জি আমরা রিসিভ করতে পারি। সেই রিসিভের পদ্ধতির নামই তো রেইকি। সহজ পদ্ধতি, এনার্জি ছাড়া কিচ্ছু নেই। এখন এই এনার্জিটা রিসিভ করলাম, আমার দুটো এই পাম তালু দিয়ে, এই দুটো পুরো হাত দিয়ে ফ্লো হলো। এবার এই হাতটা আমার যেখানে এনার্জি নেই সেখানে আমি দিলাম, এনার্জি ট্রান্সফার হয়ে গেল, ব্যালেন্স। আচ্ছা, প্রবলেমটা কেন হয় ফার্স্টটাকে সেটা জানতে হবে, রোগটা কেন হয়, তবেই তো আমি তার সারাবার মানে রহস্যটা আমি বুঝতে পারবো। আচ্ছা, রোগটা হচ্ছে আমাদের গ্ল্যান্ড বা চক্র থেকে যদি হরমোন সিক্রেশন বা এনজাইম সিক্রেশনটা ঠিকঠাক না হয়। আচ্ছা, আপনারা দাবি করেন, দুজনেই দাবি করেন, ফোন এসছে আমি ফোনটা নেব, কিন্তু আপনারা দাবি করেন যে কোনো জটিল এবং কঠিন রোগ আপনারা সারাতে পারেন 100%। যে মানুষের হার্ট ব্লকেজ ছিল, আমরা আসবো আলোচনা, সেইটা শেয়ার করবেন আপনি, এবং আপনারা হার্ট ব্লকেজ ছিল, সে নরমাল হয়ে গেছে। হার্ট ব্লকেজ তো দূরের কথা, মেডিকেল সায়েন্স যেখানে বলে দিচ্ছে পারবো না, সেখানে রেইকি সাকসেস করেছে, আপনারা করে দিয়েছেন নিশ্চয়ই। এবং প্যারালাইসিস, যে সেই রোগী যে নাকি শয্যাশায়ী ছিল, সে আজকে সুস্থ হয়ে গেছে। প্যারালাইসিস তো প্রচুর পেশেন্ট আমরা করেছি নিজের হাতে ট্রিটমেন্ট। সবথেকে বড় কথা মোটো নিউরো,
নার্ভের সমস্যা, যেখানে ডাক্তার বলছে যে আপনি মারা যাবেন, ডাইরেক্ট ছেলেটাকে বলছে আপনি মারা যাবেন। ছেলেটার বয়স হচ্ছে 23 থেকে 24 বছর বয়স। সেই ছেলেকে আমরা 6 থেকে 8 মাসের মধ্যে সেই ছেলেকে কাজে পাঠিয়েছি, যে সবসময় শুয়ে থাকতো। এরাই কিন্তু দাবি করতে পারেন হ্যাঁ রেকি স্পর্শ চিকিৎসার মাধ্যমে জটিল এবং কঠিন রোগ সারানো যায়। যাই হোক, এখন একজন রয়েছেন আমাদের সঙ্গে, অনেকক্ষণ হলো দেখিনি। হ্যালো, নমস্কার। নমস্কার দাদা, আমি ব্যান্ডেল থেকে বলছিলাম। ব্যান্ডেল থেকে কে বলছেন দাদা? সৌম্য ভট্টাচার্য। সৌম্য ভট্টাচার্য, বলছি হ্যাঁ বলুন। আমি একটুখানি আমার বাবার বিষয়ে জানতে চাই। হ্যাঁ বলুন। আমার বাবার অ্যাকচুয়াল মানে কি বলবো, একটা হাত আর মানে একটা রোগ হয় না, প্যারালাইজ, হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম টাইপের হয়ে গেছে। তো এই মানে কোন সাইডটা, কোন দিকটা, ডান দিক না বাঁ দিক? বাঁ দিকে। বাঁ দিকে হয়ে গেছে, মানে একটা হাত একটা পা পুরো? হ্যাঁ হ্যাঁ। ডান দিকে স্ট্রোক। এর কি কোনো রেকি চিকিৎসা আছে? 100% আছে দাদা, 100%। 3 থেকে 3.5 মাস লাগবে, চলাফেরা করবে। একদম 3 থেকে 3 to 3.5 মান্থ। আচ্ছা, উনি কি শয্যাশায়ী? আপনার বাবা কি শয্যাশায়ী? হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, রেকি মাস্টার, অ্যাঞ্জেল মাস্টার স্যার অংশুমান ভট্টাচার্য বলছেন এবং স্যার বিশ্বজিৎ দাস বলছেন 3 মাসের মধ্যে, 3.5 মাসের মধ্যে আপনার বাবা উঠে হাঁটা চলা করবেন। ঠিক আছে? এই অনুষ্ঠানে কিন্তু চ্যালেঞ্জ রইল, যেদিন আপনার বাবা হাঁটা চলা করবেন, সুস্থ হয়ে পড়বেন এই 3 মাস 3.5 মাস পর, সেদিন আপনি কিন্তু এই অনুষ্ঠানে ফোন করে জানাবেন। কেন এখানে চ্যালেঞ্জ নেওয়া হয়, অ্যাকসেপ্ট করা হয় এবং সেটা কিন্তু ফলপ্রসূও করা হয়। ঠিক আছে? এবং আমরা সময় দিয়ে দিই। হ্যাঁ, টাইমটাও তো দিয়ে দিলেন আপনি, 3 মাস 3.5 মাস। হ্যাঁ, এরকম নয় যে হ্যাঁ করতে থাকুন হয়ে যাবে, করতে থাকুন হয়ে যাবে, এরকম নয়। আমরা সময় দিই, তার কারণটা আমরা সেইভাবেই শেখাই। আচ্ছা, ঠিক আছে? আপনাকে একটুখানি ওই আপনার ব্যান্ডেলে বাড়ি না, আপনি উত্তরপাড়ায় চলে আসতে পারেন বা বারাসাতে আসতে পারেন। ঠিক আছে? আচ্ছা, তিনটেই আপনার ওনাদের সেন্টার রয়েছে, দমদম, বারাসাত আর উত্তরপাড়া। আচ্ছা আচ্ছা। ঠিক আছে? একটু আপনি ফোন নাম্বারটা দেখে নিন, 9748504730 এবং 8017069381। আচ্ছা, ঠিক আছে? ঠিক আছে। থ্যাংক ইউ সো মাচ, সঙ্গে থাকুন। আর আমাদের অনুষ্ঠান কিন্তু এই যে ভালো থাকুন ভালো রাখুন, এই অনুষ্ঠানটা হচ্ছে মঙ্গলবার বিকেল 4:40, বৃহস্পতিবার বেলা 12:40 এবং শনিবার সন্ধে 5:30, মানে বিকেল 5:30। মঙ্গলবার 4:40, বৃহস্পতিবার 12:40 এবং শনিবার 5:30। এই 3 দিনে কিন্তু লাইভ অনুষ্ঠানে আপনারা কথা বলতে পারবেন রেকি মাস্টার, অ্যাঞ্জেল মাস্টার স্যার অংশুমান ভট্টাচার্যের সঙ্গে এবং রেকি মাস্টার, অ্যাঞ্জেল মাস্টার স্যার বিশ্বজিৎ দাসের সঙ্গে। তবে একটা কথা বলি, আজকের এই অনুষ্ঠানে কিন্তু আমরা ফোনটা কম, একটু আলোচনা করব, একটু আলোচনা দরকার আছে, কেননা বিভিন্ন মানুষ কিন্তু, অসংখ্য মানুষ আমাদের সিটিএন চ্যানেলে ফোন করছেন এবং তারা জানতে চান অংশুমান স্যারের কাছে, বিশ্বজিৎ স্যারের কাছে যে আমরা কি সুস্থ হতে পারবো। এই জিজ্ঞাসা রয়েছে তাদের। অবশ্যই আপনারা সুস্থ হতে পারবেন। ক্রনিক যে ডিজিজ গুলোর কথা যেটা একটু বলি, হ্যাঁ প্লিজ ডোন্ট মাইন্ড। সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে সুগার, স্পন্ডাইলোসিস বা জন্ডিস, স্কিন ডিজিজ, প্রেশারের প্রবলেম, হাই প্রেশার বা কিডনিতে ডায়ালিসিস চলছে, এরকম ধরনের প্রবলেম, বা ধরুন হচ্ছে প্যারালাইসিস, একটু আগে যে ফোন করেছিলেন সৌম্য ভট্টাচার্য, প্যারালাইসিস রোগী, এগুলো কি স্পর্শ চিকিৎসার মাধ্যমে সারানো সম্ভব? কিডনির কথাটা তো বিশ্বজিৎ বলবে, প্লিজ বিশ্বজিৎ স্যার, কিডনি স্পেশালিস্ট বলুন বলুন। আজ থেকে প্রায় 4 বছর হবে আগে আচ্ছা। একটা ট্রিটমেন্ট করতাম। আচ্ছা, তার ডায়ালিসিস সবে শুরু হয়েছিল, আচ্ছা। একটা ডায়ালিসিস চলছিল, যার ক্রিয়েটিন ছিল 8। ক্রিয়েটিন 8। আচ্ছা, এবার যত ক্লিনিকে ডায়ালিসিস করুক না কেন, সেটা কিন্তু ধীরে ধীরে নাবে। হ্যাঁ হ্যাঁ। যখন আমি করি 3 দিনের মাথায় তার ক্রিয়েটিন নেমে গেছিল 3-এ। 8 থেকে 3। ডাক্তার অবাক হয়ে গেছিল 3-এ এত তাড়াতাড়ি নামলো কি করে। আচ্ছা। এবারে ওরা যারা ট্রিটমেন্ট নিচ্ছিল, যে পেশেন্ট, তারাও তো অবাক কাণ্ড। তাদের আমি বলেছিলাম, তারা তো বিশ্বাস করতে চাইছিল না যে এত কি করে কম 3 দিনে মানে 3-এ চলে যায়। তখন আমি চ্যালেঞ্জ করি তাদের, আপনারা ক্লিনিকে যান, ওটা আবার আপনারা টেস্ট করান। টেস্ট করে যখন দেখে অন্য জায়গায় আবার টেস্ট করানো হয়, টেস্ট করে তখন দেখে 3-এ। আচ্ছা, এইভাবে ধীরে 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 কিন্তু সে সুস্থ হয়ে ওঠে। এটা তো 3 বছর আগেকার ঘটনা। আমি একটাই কথা বলবো দর্শকদের, 3 বছর পর এখন কিন্তু আরো বেশি এই রেকি চিকিৎসার ক্ষেত্রে স্মার্ট ডেলিভারি দিচ্ছেন কিন্তু রেকি মাস্টার, অ্যাঞ্জেল মাস্টার,
স্যার বিশ্বজিৎ দাস এবং রেকি মাস্টার অ্যাঞ্জেল মাস্টার স্যার অংশুমান ভট্টাচার্য। একটা ব্যাপার দাদা ইন্টারাপ্ট করছি, এটা হচ্ছে যে তুমি যে বলে না রেকি সার্ভিস, রেকি চিকিৎসা সবাইকে আসতেই হবে। একদমই। তার কারণটা হচ্ছে মানুষ কত ওষুধ খাবে, অবশ্যই, আর ওষুধ খেয়ে মানুষ ডিপ্রেসড হয়ে যাচ্ছে। হ্যাঁ। এবং সাইড এফেক্ট হ্যাঁ, প্রচন্ড পরিমাণে, একটা অর্গানকে ঠিক করতে গিয়ে আর একটা অর্গান খারাপ হচ্ছে শরীরের মধ্যে, একটা অসুখকে ঠিক করতে গিয়ে আর একটা অসুখ চলে আসছে। তো মানুষ মানে খুঁজছে এমন কিছু। সুতরাং আগামী দিনে রেইকি সব থেকে বড় ব্যাপার আছে, আজকে আমাদের এই ভারতবর্ষ পশ্চিমবঙ্গ রেইকিতে অনেক পিছিয়ে আছে। যদি রেইকি নিয়ে সার্চ করা যায়, সাউথ কোরিয়া, আমেরিকা, সুইডেন, যেখানে রেইকি হসপিটাল আছে। একদম, আমি সেটাই বলতে চাইছি। এবং সবচেয়ে বড় কথা, এই যে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ স্যার কথাটা বললেন, অংশুমান স্যার পশ্চিমবঙ্গের কথাটা বললেন, অন্যান্য স্টেটের মানুষেরাও কিন্তু স্যারেদের কাছে আসছেন। এই যে বারাসাত, উত্তরপাড়া, দমদম এই সেন্টারগুলোতে অন্যান্য স্টেট, অন্যান্য রাজ্যের মানুষ আসছেন যে আমরা রেইকি স্পর্শ চিকিৎসার মাধ্যমে সুস্থ হতে চাই। কেননা এই যে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি আছে, সে মেডিসিনগুলো যতই বলা হোক যে সাইড এফেক্ট নেই, সাইড এফেক্ট আছে। সেই সাইড এফেক্টের কারণে মানুষ আজকে বিপর্যস্ত। এই যে একটা কথা বলি, হার্ট ব্লকেজ নিয়ে প্রথমে একটা কথা বলেছিলাম না, এই হার্ট ব্লকেজ নিয়ে স্যার আপনার কাছে একটু শুনতে চাই যে এইটাকে আটকে দিয়েছেন, সেই মানুষটাকে আপনারা সুস্থ করে দিয়েছেন। হার্ট ব্লকেজে ডিস্টেন্সে করেছি আমরা রেইকি ফার্স্ট ডিগ্রিতে বিশ্বজিৎ আমি হয়তো বলেছি যে আমরা শুধু দুটো হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে মানে স্পর্শ করে। সেকেন্ড ডিগ্রি হচ্ছে রেইকির অ্যাডভান্স কোর্স, যেখানে আমি ডিস্টেন্সে কাউকে হিল করতে পারি। ডিস্টেন্সে হিল মানে আমি এখানে বসে আছি, কেউ বারাসাতে বসে আছে, কেউ আমেরিকা বসে আছে, আমি এখান থেকে তাকে আমি হিল পাঠাতে পারি। সেরকম হার্ট ব্লকেজের একজন পেশেন্ট যিনি থাকতেন মিদনাপুর, মিদনাপুরে তো ডেলি যাওয়া সম্ভব না, সেই মিদনাপুরে আমি আর বিশ্বজিৎ দুজন মিলে তাকে ডিস্টেন্সে করেছি। তার প্রায় 60% ব্লকেজ ছিল। এবং ডাক্তার যখন তাকে চেক আপ করতে আসে বা যখন সে চেক আপ করতে যায়, সেখানে ডাক্তার চমকে যায়, কি করে এই ব্লকেজটা চলে গেল। আমি আপনাকে কিছুদিন আগে বলছিলাম না যে মেডিকেল সায়েন্সে যেটা পারে না সেটা রেইকি করতে পারে। প্রস্টেট গ্ল্যান্ডের একজনের প্রস্টেট গ্ল্যান্ড হচ্ছে বেলেঘাটা থাকে, 84 ওজন, 84 গ্রাম ওজন ছিল। সেখান থেকে মেডিকেল সায়েন্স কি বলছে যে যতই আপনি ওষুধ খান না কেন 60-এর নিচে আসবে না উইদাউট অপারেশন। অপারেশন করলে হয়তো আসবে। সেখানে 3 মাস ধরে আমরা ট্রিটমেন্ট করেছি, সেখানে 34 গ্রাম হয়ে গেছে প্রস্টেট। এগুলো তো টেস্ট করে জানা যাচ্ছে এগুলো। তো সেকেন্ড ডিগ্রিতে কি করতে পারি আমরা, যারা সন্তানহীনতা, সন্তান যাদের নেই, সেই কনসিভ করতে পারে মা বাবা সেকেন্ড ডিগ্রিতে আরো অনেক প্রোগ্রামিং করতে পারে। চাকরি বাকরি প্রবলেম হচ্ছে, ব্যবসা বাণিজ্যের আর্থিক ইকোনমিক্যালি দিকটা সেকেন্ড ডিগ্রিতে ঠিক করতে পারে। রিলেশনের দিক, ডিভোর্স হয়ে যাচ্ছে, বা অ্যাস্ট্রোলজি যে ব্যাপারটা বলছি, অ্যাস্ট্রোলজি ব্যাপারটা পুরো সেকেন্ড ডিগ্রিতে করা যায়। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করি, এই যে কিডনির ডায়ালিসিস সম্পূর্ণ নরমাল হয়ে গেছে, এটা আমি আরেকবার রিপিট করতে চাই প্রশ্নটা, সম্পূর্ণ নরমাল হয়ে গেছে কিডনি ডায়ালিসিস করা হচ্ছিল তার? একদম নরমাল, এটা না মানে লাইভ লিড করছে। আপনারা প্লিজ শুনুন, কারণ আজকে অসংখ্য মানুষ কিন্তু কিডনিতে এফেক্ট হয়ে যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টা শুনতে হবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে সোরাইসিস, স্কিনের যে প্রবলেম, সেখান থেকে নরমাল হয়ে গেছে, নরমাল স্কিনে ফিরে এসেছে। বড় একজন ডাক্তার, নাম করবো না অন ক্যামেরায়, আচ্ছা, সোরাইসিস তিনিও সারাতে পারেননি। বড় হোমিওপ্যাথে বড় একজন ডাক্তার, তিনিও সারাতে পারেননি। কিন্তু সেই 6.5-7 মাস রেইকি করার পর তার নরমাল স্কিন বেরিয়ে যায়। এইগুলো না আমি বারংবার কেন জিজ্ঞাসা করছি, জয়েন করেছে এখন চাকরি করে, মানে 6-7 মাস চাকরি করতে পারছিল না, মানে এমন সোরাইসিস ছিল। সে চামড়া ফামড়া উঠছে, সে চট হয়ে গেছিল, হাত পায়ে যন্ত্রণা করছে, সারা শরীরে চাকরি বাকরি ছেড়ে দর্শন হয়ে গেছে, একদম গন্ধ ছাড়তো, বিভৎস গন্ধ ছাড়তো। সেখান থেকে সে নরমাল হয়ে গেছে, চাকরিতে জয়েন করেছে। ডিউরেশন কত? 6.5 থেকে 7 মাস। প্লিজ এগুলো শুনুন, ঘরে বসে থাকবেন না। আপনার এবং আপনার যদি আত্মীয় বা আপনার পাড়া প্রতিবেশীদের জটিল কঠিন রোগ থাকে, ইমিডিয়েট বারাসাত, উত্তরপাড়া, দমদম, অংশুমান স্যার আর বিশ্বজিৎ স্যার আপনাদের জন্য রয়েছে। হ্যালো, নমস্কার, বলুন কে বলছেন? নমস্কার স্যার। নমস্কার, আমি শীতির মোড় থেকে বলছি। শীতির মোড় থেকে কে বলছেন? অনিমেষ সাহা। অনিমেষ সাহা, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনার? আপনার অনুষ্ঠান আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, আমি যখন ফোন করেছিলাম আপনার ওখান থেকে বলে দিল যে আর ফোন নেবেন না, অনেক রিকোয়েস্ট। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা আলোচনা ভিত্তিক অনুষ্ঠান, ফোনটা কম নিচ্ছি। অনেক রিকোয়েস্টের পরে ফোনটা দিয়েছে। আমি আমার মায়ের ব্যাপারে জানি। মায়ের কি সমস্যা বলুন, কত বয়স বলুন? মায়ের বয়স এই 48। আচ্ছা, সমস্যা কি? সমস্যা হচ্ছে মানে সুগার আছে। কত সুগার? 310 এরকম আছে। 310? আচ্ছা, অনেকটাই। সেই এতে ওষুধ মানে মেডিসিন তো কন্টিনিউ চলছে, মেডিসিন অফ নেই। আচ্ছা, তাতেও দেখছি মানে কখনো সামথিং কমছে, আবার বেড়ে যাচ্ছে, এইরকম একটা ইয়ে হচ্ছে। মানে
মানে কোনোভাবে রিলিফ পাচ্ছি না, যে মেডিসিন খাইয়ে যে একটা রিলিফ পাবো। ডায়েট কন্ট্রোল করা আছে তো, খাওয়া দাওয়া ঠিকঠাক তো? হ্যাঁ, খাওয়া দাওয়া মোটামুটি তো যতটা সম্ভব মানে ঠিকঠাক রাখা হচ্ছে। ইনসুলিন? না, ইনসুলিন এখন নেওয়া হয়নি, এখন মেডিসিনই চলছে। ঠিক আছে, স্যার একটা প্রশ্ন করছে, আপনি তার উত্তর দিন। স্যার বলুন। ইনসুলিন যখন নেওয়া হয়নি কোনো ব্যাপারই না, সুগার তো আর ইনসুলিন নিলে কোনো ব্যাপার না। সুগারটা কেন হয় সেটা জানতে হবে। অবশ্যই। আমাদের প্যানক্রিয়াস গ্ল্যান্ড থেকে ইনসুলিন ক্ষরণটা যে ঠিকমতো না হয়, একদমই যে হরমোন, একদমই। এখন প্যানক্রিয়াস কেন ঠিকমতো ইনসুলিন প্রডিউস করতে পারছে না? কারণ প্যানক্রিয়াসে এনার্জি কমে গেছে। হ্যাঁ, এনার্জিটা দিয়ে দিন না, রেইকি শিখুন, সে আনলিমিটেড এনার্জিকে নিয়ে আসুন, ওখানে ট্রান্সফার করে দিন, প্যানক্রিয়াসকে জাগ্রত করে দিন, সজাগ করে দিন প্যানক্রিয়াসকে আরো, দেখুন ইনসুলিন ঠিকঠাক হয়ে যাবে। আর ইনসুলিন ক্ষরণ ঠিকঠাক হয়ে গেলে সুগার লেভেল কমে আসবে, ব্যাস, মানে সুগার যে হাই ছিল সুগার লেভেলে চলে আসবে। ঠিক আছে, রেইকি শিখলে ওটা মানে সম্পূর্ণ অবশ্যই 100%। আমি তো লজিক দিয়ে বললাম আপনাকে। দুদিনে অনেকে দুদিনে ওনাদের কাছ থেকে শিখে না, স্যারেদের কাছ থেকে শিখে দুদিনে অনেক ডেভেলপ করেছে। সে তার নিজস্ব যেটা প্রসেস বোধ আপনাদের নিজের মানে পরিবারের মধ্যে প্রথম বোধে অ্যাপ্লাই করতে হয়। হ্যাঁ, ফার্স্ট ডিগ্রিটা আমি আমার ফ্যামিলির মধ্যে অ্যাপ্লাই করব, আর 21 দিন বাদে আমি সেকেন্ড ডিগ্রির জন্য এলিজিবল হব। সেকেন্ড ডিগ্রি ডিস্টেন্স হিল করতে পারবো, এবং বাইরের সবাইকে, শুধু মানুষ নয়, পশু পাখি গাছপালা। এর থেকে আর বড় কি বলছি আছে? স্যার, আমার বাড়ি তো স্মৃতির মোড়, এখান থেকে মানে কোথায় আমি গেলে? আপনি আমার দমদম? দমদমে আসুন। হ্যাঁ, দমদম সিটির মধ্যে দমদম। সব থেকে সুবিধা হবে আপনার দমদম। দমদম, হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ। একটা বিষয় এই আলোচনাটা আমি করতে চাই, সেটা হচ্ছে এই যে ডিমেনশিয়া বা মেমোরি লস, এই বিষয়ে যদি একটু বলেন, এটা পুরোপুরি কিওর হয়ে যায় রেইকিতে? 100%। তার কারণটা হচ্ছে, আচ্ছা ওটা ডিমেনশিয়াটা তুমি বলো, মেমোরি লসটা। এক পেশেন্টকে করতাম আমরা, আচ্ছা দুজনে মিলেই করতাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তার প্যারালাইসিস হয়ে যায়, তার একটা ব্রেন স্ট্রোক হয়। ও আচ্ছা। ব্রেন স্ট্রোকে তারপর ডান দিকটাই পড়ে যায় আর কি। আচ্ছা, আচ্ছা। তার মেমোরি লসও তার সাথে সাথে চলে গেছিল। বাবা, আচ্ছা। তাকে কিন্তু 3 মাসের মাথায় তাকে কিন্তু রেইকি যখন আমরা ট্রিটমেন্ট শুরু করলাম, বাড়ির লোককে চিনতে পারতো না। 3 মাসের মাথায় তারপর আস্তে আস্তে ধীরে ধীরে চিনতে শুরু করলো। স্টেপ বাই স্টেপ। প্রথমে তো নামই বলতে পারতো না, তার নাম প্রথমে নাম বললো, তারপরে বললো উনি আমার স্ত্রী, ওরা আমার ছেলে মেয়ে, ধীরে ধীরে ধীরে। আমি একটা জিনিস শেয়ার করবো, এই ডিমেনশিয়া বা মেমোরি লসের ক্ষেত্রে প্লিজ আপনারা কেউ রাগ করবেন না, মানে তথাকথিত যেসব চিকিৎসা পদ্ধতি আছে সেখানে কিন্তু কিছু হয় না, কিচ্ছু হয় না তো, কিচ্ছু হয় না। শুধু ওষুধ, নার্ভের ওষুধ দেওয়া হ্যাঁ হয়, হ্যাঁ পাঠিয়ে হ্যাঁ রেখে দেওয়া হ্যাঁ, হয়। আমি সেটাই শেয়ার করতে চাই। সেখানে সেখানে আরো অনেক বেশি সাইড এফেক্ট শুরু হয়। মেন্টাল প্রবলেমগুলোতে কি হয়, কোনো সাইকিয়াট্রিস্ট কিছু ঠিক করতে পারে? কিচ্ছু পারে না, এটা খালি হয় না। ঘুম পাড়ানো ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে একদমই একদমই, সেটাই আমি বলতে চাইছিলাম। স্বাভাবিক জীবনে কেউ ফিরতে পারে? সেখানে- কিন্তু বিরাটিতে একটা পেশেন্টকে করেছিলাম, যার বয়স ছিল 22 বছর, মোটর বাইকে অ্যাক্সিডেন্টে তার মাথা ফ্র্যাকচার হয়ে যায়, সেখান থেকে তার মেন্টাল প্রবলেম চলে আসে, পুরো পাগল যাকে বলে হয়ে যায়, দিদি মা বাবা সবাইকে মারতে শুরু করে। 22-23 বছরের ছেলে। 22 ছেলে, সাইকিয়াট্রিস্ট কিচ্ছু করতে পারেনি। কিন্তু রেইকি যখন আমি করতে যাই, ওটা আমি পার্সোনাল করি, আচ্ছা, 3 থেকে 3.5 মাসের মধ্যে সে চাকরিতে জয়েন করে। এটা চ্যালেঞ্জ কিন্তু এটা স্যার স্বাভাবিক এবং জীবনে ফিরে বিশ্বজিৎ স্যার এই যে চ্যালেঞ্জ গুলো নেন না, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কেননা এই যে পজিটিভ একটা তাদের যে মেন্টালিটি, যে আমি মানুষকে সুস্থ করব, তাকে আরো বেশি করে সুস্থ করে তাদেরকে কাজে ফিরে দেবো, এবং তারা কাজ করবে, তারা সুস্থভাবে নিজের কর্মজগতে প্রবেশ করবে। এই যে চ্যালেঞ্জগুলো খুব ভালো লাগে। আমাদের এক্সপেরিয়েন্সটা আছে না, 150 থেকে 200 খানা পেশেন্টকে ট্রিটমেন্ট করেছি আমরা, এবং আজকে থেকে নয় কিন্তু, না, আমাদের জার্নি অনেক বছর। আমরা শুধু কোর্স করে বসে পড়িনি, একদমই। আমরা করেছি, বাস্তব অভিজ্ঞতা আছে আমাদের। এমন এমন জায়গায় গেছি, নর্থ সাউথ সব চষে বেরিয়েছি কলকাতায়, যে আমরা ওদিকে জিরাট থেকে শুরু করে ব্যান্ডেল, ওই সাইডে জিরাট ফিরাট সব জায়গায় আমরা গেছি। এবং আমি একটা জিনিস শুনেছি যে আপনারা যারা যে ড্রাগ অ্যাডিক্ট যারা রয়েছে, যারা নেশাগ্রস্ত মানুষ রয়েছে, তাদেরকেও আপনারা সুস্থ করেন। দমদমে রিসেন্টলি করেছি আমরা। আচ্ছা মানে অন ক্যামেরা কি বলবো, যাই হোক, ওরা আমি একটা কিছু অ্যাডিক্টেড ছিল। আচ্ছা হ্যাঁ, আচ্ছা। তো সেখান থেকে তাকে সে চাকরি বাকরি ছেড়ে দিয়ে, হ্যাঁ। সম্পূর্ণ ওইসবই করছিল, আর বাড়ির টাকা নিয়ে, প্রচুর পয়সা আছে, টাকা পয়সা নিয়ে এসব করছিল। তার মা আমাদেরকে অ্যাপয়েন্ট করে, বোধহয় 2 মাসের মধ্যে সে মধ্যপ্রদেশে 51,000 চাকরি পর্যন্ত পায়। নেশা তো ছাড়েই, চাকরি পর্যন্ত পায়, যে চাকরিটা রাইট নাও চাকরি করছে। কেউ যদি চ্যালেঞ্জ করে, ফোন নম্বর দিয়ে দেবো তার। এইভাবে যে আপনারা সত্যি মানুষকে কিভাবে সুস্থ করছেন, এটা কিন্তু সিরিয়াস, এটা একটা জনসেবা আপনারা যেটা করছেন। বিশেষত এই যে বাচ্চাদের যাদের আইকিউ লেভেল ঠিক নয়, পড়াশোনা ঠিক মতো ইচ্ছে নেই, পড়াশোনা করতে চায় না, অটিজম এটা একটা বিরাট বড় আজকালকার দিনে অটিজম। এই অটিস্টিক চাইল্ডদের কোনো মেডিকেলে কিন্তু কোনো রকম নেই, মেডিকেল সায়েন্সে এর কোনো উত্তর নেই অটিজম, কিন্তু রেইকিতে আছে। সময় হয়তো একটু বেশি লাগবে, কিন্তু বাচ্চাটা স্বাভাবিক জীবনে ফিরবে এবং সে আরো বেশি র্যাঙ্ক করবে পড়াশোনা, অবশ্যই। আর এরা যখন ভালো হয়ে যায়, ভীষণ পরিমাণে এরা র্যাঙ্ক করতে পারে। আচ্ছা, জায়গাতে আপনারা তো উশুই রেইকি লেভেল 1 লেভেল 2
করোনা রেইকি, ক্রিস্টাল রেইকি, অ্যাঞ্জেল রেইকি, এগুলো শেখান? অ্যাঞ্জেল নিয়ে তো আজকাল কিছু বলা গেল না, সময় হয়তো সেই সময় সেই, হ্যাঁ একদমই। তো অ্যাঞ্জেলটাও হচ্ছে একটা স্পিরিট গাইড বা অ্যাঞ্জেল দেবদূত যাকে বলি, বা পজিটিভ ভাইব্রেশন, তাদেরকে নিয়েও অ্যাঞ্জেলকে নিয়ে বিভিন্ন রকম সমস্যার সমাধান করা যায়। সেক্ষেত্রে কোনো ছোঁয়াছুঁই বা স্পর্শের ব্যাপার নেই। আমি শুধু মানসিক কিছু ধ্যান, মানসিক কিছু চিন্তা ভাবনার মাধ্যমে আমি সেই বিভিন্ন অ্যাঞ্জেলকে বিভিন্ন প্রবলেমের জন্য পাঠিয়ে দিই, সে সমাধানটা করে। এর জন্য একদিনের ক্লাস হয়, সেই অ্যাঞ্জেলের সাথে কিভাবে কানেক্টিভিটি করতে হয় সেটাই কিন্তু একটা অ্যাঞ্জেল মাস্টার শিখিয়ে দেয়। আর বারাসাত, উত্তরপাড়া আর দমদম, এই তিনটি জায়গায় কিন্তু সেন্টার রয়েছে অংশুমান স্যার এবং বিশ্বজিৎ স্যারের। ইমিডিয়েট এই ফোন নাম্বারগুলো 9748504730, 8017069381, এই নাম্বারে ফোন করুন, ইমিডিয়েট ভর্তি হয়ে যান। আপনার নিজের পরিবারকে সুস্থ করুন, প্রতিবেশীদের সুস্থ করুন, সবাইকে সুস্থ করুন। আজকের মতো ভালো থাকুন, ভালো রাখুন অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন, নমস্কার।